আমি হারিয়ে গেলে কেউ আমাকে খুঁজবে না, কেউ আমাকে চাইবেও না। এক জীবন শুধু মানুষের জন্যই করে গেলাম আমি। মাঝে মাঝে নিজের জীবনের একাকিত্বগুলো বড় বেশি ভারী হয়ে বুক ছেড়ে বসে। পিছনে ফিরে তাকানো মনে হয় নদীর মতো, শুধু দিয়েই গেলাম, নিজের জন্য কোনো তীর ধরে রাখতে পারলাম না। যাদের জন্য নিজের সুখ আর সময় আবেগ বিলিয়ে দিলাম, দিন শেষে সেই মানুষগুলোর ভিড়েই নিজেকে সবচেয়ে বেশি অপরিচিত মনে হয়। অবহেলা আর নিঃসঙ্গতার এই মেঘগুলো যখন চারপাশ থেকে ঘিরে ধরে, তখন মনে হয় আমি যদি কোনোদিন হুট করে মেঘের দেশে হারিয়ে যাই, তবে কে বাস্তব শহরের কেউ আমাকে এক ফোঁটা চোখের জল ফেলবে আমার জন্য? কেউ কি শূন্যতা অনুভব করে বলবে, কোথায় আছো, ফিরে এসো? হয়তো কেউ খুঁজবে না, কারণ মানুষ অভ্যাসের দাস। প্রয়োজন ফুরিয়ে গেলে স্মৃতির পাতায়ও ধুলা জমতে বেশি সময় লাগে না। নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়ার সবচেয়ে বড় শাস্তি এটাই যে একটা সময় নিজের অস্তিত্বই অন্যের কাছে সস্তা হয়ে যায়। এক সময় জীবন শুধু মানুষের জন্যই বিলিয়ে গেলাম, অথচ নিজের জন্য এক চিলতে আকাশের দিকে তাকিয়ে বুক ভরে শ্বাস নেওয়ার পুরুষটুকুও মিলল না। সবাইকে আগলে রাখার মিছিলে দিন শেষে নিজেকে আগলে রাখার মতো কেউ থাকে না। তবুও এই কষ্টের মাঝে একটা অদ্ভুত শান্তি আছে। আমি তো কাউকে ঠকাইনি, কারো অধিকার কেড়ে নিইনি। মানুষের জন্যে করতে পারাটা যদি আমার ভুল হয়ে থাকে, তবে সেই ভুলে আমি বারবার করতে রাজি। কারণ দিন শেষে উজাড় করে দিতে পারার মাঝে যে বিলাসিতা আছে, তা সংকীর্ণতা মনের মানুষগুলো কখনোই বুঝবে না। হয়তো কেউ আমাকে খুঁজবে না, হয়তো কেউ আমার জন্য অপেক্ষাও করবে না, কিন্তু আকাশের ওই বিশাল নীল রাতে ওই নীরব ছাদ আর নিজের ভেতরের বিবেক অন্তত জানে এই পৃথিবীর একজন মানুষ ছিল যে নিজের চেয়ে অন্যকে বেশি ভালোবাসতে জানত। হারে যাওয়াটা যদি নিয়তি হয়, তবে অবহেলা ধুয়ে মুছে শান্তিতে হারিয়ে যাও। জীবনের এই ক্লান্তি লগ্নে এসে শুধু এতটুকুই চাওয়া, যারাই আমার জীবনে এসেছিল তারা যেন ভালো থাকে। আমার শূন্যতা কাউকে না ছুলেও আমার দেওয়া ভালোবাসা যেন তাদের পথ আগলে রাখে। নিশ্চুপে এসেছিল, হয়তো একদিন নিঃশব্দে চলে যাব। কোনো অভিযোগ নেই, কোনো দাবি নেই, শুধু এক বুক অভিমান নিয়ে একলা চলার এই পথটুকু আমার পরম শক্তি।